আমরা সকলেই জানি এয়ার কন্ডিশনার বা এসি হচ্ছে এমন একটি যন্ত্র যা ঘরের পরিবেশকে শীতল রাখে। কিন্তু এসি কিভাবেই বা কাজ করে? কোন ধরনের এসি আমাদের কেনা উচিত? এই সম্পর্কে আমাদের অনেকেই হয়তো অজানা। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে এয়ার কন্ডিশনার সম্পর্কে আপনার সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। শুরুতেই বলি, একটা এসির মধ্যে একে অপরের সঙ্গে জুড়ে থাকা দুটি কয়েল থাকে, যার মধ্য দিয়ে ক্রমাগত রেফ্রিজারেন্ট ফ্লুইড প্রবাহিত হতে থাকে। ঘরের মধ্যে যে কয়েলটা লাগানো থাকে সেটাকে এভাপোরেটর এবং ঘরের বাইরে যে কয়েল লাগানো থাকে তাকে কনডেন্সার বলা হয়। আর এর মূল কার্যপদ্ধতিটা একদমই সহজ। আসলে একটা এয়ার কন্ডিশনারের মূল কাজ হলো ঘরের মধ্যে থাকা এভাপোরেটরকে ঠান্ডা রাখা, অর্থাৎ রুমের স্বাভাবিক তাপমাত্রা থেকে বেশি ঠান্ডা রাখা, এবং কনডেন্সারকে গরম রাখা, অর্থাৎ বাইরের পরিবেশের তাপমাত্রা থেকে বেশি গরম রাখা। আর এর সাহায্যেই আপনার ঘরের ভিতরে থাকা এভাপোরেটর আপনার রুমের হিটকে শোষণ করবে এবং বাইরে থাকা কনডেন্সার পরিবেশের মধ্যে ওই হিটটাকে বের করে দিবে। আর এই কাজগুলোকে আরও কার্যকরভাবে করার জন্য এর মধ্যে ফ্যান লাগানো থাকে এবং কাজটির জন্য এয়ার কন্ডিশনারে আরও দুটি উপাদান দরকার হয়, একটা কম্প্রেসর, আরেকটি হলো এক্সপ্যানশন ভালভ। এই কম্প্রেসরের মধ্যে রেফ্রিজারেন্টের প্রেশারকে বাড়িয়ে তার তাপকে বাড়িয়ে দেওয়া হয়। তাই কম্প্রেসরের আউটপুটের যে রেফ্রিজারেন্ট বের হয় সেটা পরিবেশের টেম্পারেচার থেকে বেশি গরম হয়। এরপর যখন ওই গরম রেফ্রিজারেন্ট কনডেন্সারের ভেতর দিয়ে অতিক্রান্ত হয় তখন তার তাপটা পরিবেশের মধ্যে বেরিয়ে যায়। আর এই কাজটাকে সহজভাবে করার জন্য এই কনডেন্সারের মধ্যে ফ্যান লাগানো থাকে। আর যখন রেফ্রিজারেন্টের মধ্য দিয়ে হিটটা বেরিয়ে যায় তখন সেটা গ্যাস থেকে লিকুইড অর্থাৎ তরলে পরিণত হয়। তাই এই কনডেন্সারের শেষে একটি সম্প্রসারণ এক্সপেনশন ভালভ লাগানো থাকে। আপনারা হয়তো জানেন, যে কোনো তরলের চাপকে যদি জোর করে কমানো যায় তবে সেটা গ্যাসে পরিণত হয়ে যায়। আর ঠিক এই কাজটাই এক্সপেনশন ভালভের মধ্যে হয়, যার সাহায্যে কনডেন্সারের মধ্য থেকে আসা তরল ফ্রিজারেন্টকে পুনরায় গ্যাসে পরিণত করে আপনার ঘরের ভেতরে থাকা ইভাপোরেটরে পাঠিয়ে দেওয়া হয়। আর এই পরিস্থিতিতে ওই রেফ্রিজারেটরের তাপমাত্রা আপনার রুমের তাপমাত্রা থেকে অনেক কম হয়, যার মাধ্যমেই আপনার ঘরকে ঠান্ডা করা হয়। সাধারণত দুই ধরনের এসি আমরা ব্যবহার করে থাকি, একটি ইনভার্টার, অন্যটি নন ইনভার্টার। এখন কোন এসিটি আপনার জন্য ভালো হবে তা জেনে নেই চলুন। প্রথমত, ইনভার্টার এসিতে এমন একটি কম্প্রেসর ব্যবহার করা হয় যেটা বন্ধ হয় না। এক্ষেত্রে আপনি রিমোট কন্ট্রোলের মাধ্যমে রুম টেম্পারেচার বা তাপমাত্রা যদি 25 ডিগ্রি সেট করে দেন এবং আপনার ঘরের তাপমাত্রা যদি 25 ডিগ্রিতে চলে আসে, তারপরও কম্প্রেসর বন্ধ হয়ে যাবে না, ধীরে ধীরে চলতে থাকবে এবং ঘরের তাপমাত্রা 25 ডিগ্রি পর্যন্তই বজায় রাখবে। এই সিস্টেমে আপনার বিদ্যুৎ অনেক কম ব্যয় হবে, কারণ ধীরে ধীরে এসি চলার ফলে এনার্জিও কম খরচ হবে। অপরদিকে একটি নন ইনভার্টার এসির ক্ষেত্রে রিমোট কন্ট্রোল দ্বারা আপনি 25 ডিগ্রি ঠিক করে দেওয়ার পর কম্প্রেসর চালু হবে এবং ঘরের তাপমাত্রাকে 23 থেকে 25 ডিগ্রি তাপমাত্রায় নিয়ে আসবে। তারপর নিজে থেকেই কম্প্রেসর বন্ধ হয়ে যাবে। এরপর আপনার ঘরের তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে এবং 25 ডিগ্রি অতিক্রম করে যাবে। তখন কম্প্রেসর আবার নিজে থেকে সচল হতে শুরু করবে। তাই এক্ষেত্রে বেশি এনার্জি ব্যয় হবে, যার ফলে আপনার বিদ্যুৎ তো অনেক বেশি খরচ হবে। তাই এসি কিনলে আপনার ইনভার্টার এসির দিকেই যাওয়া উচিত। সো ডিয়ার, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।